হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে বলি শুভ দুপুর। দেখো আজকে আমার কিচেনে কি কি বানানো হয়েছে। আজকে অনেক কিছুই আছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। চলো এক করে তোমাদের নাম বলি কি কি আছে। এটা প্রথমেই দেখছো সাদা ভাত, এখানে করলা সেদ্ধ করা হয়েছে, দেওয়া হয়েছে। এখানে হচ্ছে বিউলির ডাল, পাতলা করে একদম দারুণ। তার সাথে এখানে দেখতে পাচ্ছ করলা আলু পেঁয়াজ দিয়ে ভাজা আছে। এখানে হচ্ছে আলু সেদ্ধ, এখানে হচ্ছে রুটি গরম গরম, এখানে হচ্ছে তার সাথে বেগুন ভাজা, এখানে হচ্ছে ডাঁটা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি, এইটা হচ্ছে কুলের চাটনি। এইটা হচ্ছে আজকে আমাদের মেনু। তোমাদের মেনুটি কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন বন্ধুরা। চলো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।